কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যাহ্ন দিলীপ ঘোষের কণ্ঠে। বেলা দ্বিপ্রহর, ক্ষুদ্র শীর্ণ নদীখানি শৈবালে ঝরঝর স্থির স্রোতহীন। অর্ধমগ্ন তরি পরে মাছ রাঙা বসি, তীরে দুটি গরু চড়ে শস্যহীন মাঠে। শান্ত নেত্রে মুখ তুলি মহিষ রয়েছে জলে ডুবি, নদী কূলে জনহীন নৌকা বাঁধা। শূন্য ঘাট তলি রৌদ্র তপ্ত নৌকা, স্নান করে চলে পাকা ঝটপটি। শ্যাম শস্পতটে তীরে খঞ্জন দুলায় পুচ্ছ নৃত্য করি ফিরে। চিত্রবর্ণ পতঙ্গম স্বচ্ছ পক্ষ ভরে আকাশে ভাসিয়া উড়ে। শৈবালের পরে ক্ষণে ক্ষণে লোভিয়া বিশ্রাম। রাজহাঁস অদূরে গ্রামে ঘাটে তুলি কলভাস। শুভ্র পক্ষ ধৌত করে সিক্ত চঞ্চু পুটে। শুষ্ক তৃণগন্ধ বহি আসে ছুটি তপ্ত সমীরণ। চলে যায় বহু দূর থেকে থেকে ডেকে ওঠে গ্রামের কুকুর কলহে মাতিয়া। কভু শান্ত হাম্বাসর, কভু শালিকের ডাক, কখনো মর্মর জীর্ণ অসথের। কভু দূর শূন্য পরে চিলের সুতীব্র ধ্বনি, কভু বায়ু ভরে আর্ত শব্দ বাঁধা তরণী। মধ্যাহ্নের অব্যক্ত করুণ একতান, অরণ্যের স্নিগ্ধ ছায়া, গ্রামের সুষুপ্ত অশান্তি রাশি। মাঝখানে বসে আছি আমি পরবাসী। প্রবাস বিরহ দুঃখ মনে নাহি বাজে, আমি মিলে গেছি যেন সকলের মাঝে। ফিরিয়া এসেছি যেন আদি জন্মস্থলে, বহুকাল পরে ধরণীর বক্ষতলে। পশু পাখি পতঙ্গম সকলের সাথে ফিরে গেছি যেন কোন নবীন প্রভাতে। পূর্বজন্মে জীবনের প্রথম উল্লাসে করিয়াছিল যাবি আকাশে বাতাসে জলে তলে। মাতৃস্তনে শিশুর মতন আদিম আনন্দ রস করিয়া শোষণ। নমস্কার।